আর একটু হলেই তো লোকটির ফাঁসি হয়ে যেত। আসলে লোকটি দুবাইয়ের বাসার বাড়িতে যায় কাজ করতে, আর সেখানে যাওয়ার পর দুবাইয়ের বাসার বাড়ির প্রিমিয়াম দেওয়ালকে ফটো করে দেয়। আর এই ফটোটা দুবাইয়ের বাসা দেখতে পায় এবং লোকটিকে ফাঁসির অর্ডার দিয়ে দেয়। আর যাওয়ার সময় দুবাইয়ের বাসা লোকটিকে বলে যায় সে যদি দেওয়ালের মধ্যে একটু সুন্দর থেকে পেন্টিং করে দিতে পারে তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে। আর এই কথাটা শুনে লোকটি দেওয়ালের মধ্যে পেন্টিং করতে লাগে। শেষে লোকটি ফাঁসির হাত থেকে বাঁচতে পারে সেটি দেখার আগে একমাত্র আল্লাহ তাআলা এই লোকটির মতো আমাদের সকল বিপদ থেকে রক্ষা করে। তাই আল্লাহর এই সুন্দর নামটির জন্য একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিবে। লাস্টে লোকটি দেওয়ালের মধ্যে একটি স্পাইডারম্যানের পেন্টিং করে দেয়। আর এই পেন্টিংটি দুবাইয়ের বাসার অনেক বেশি পছন্দ হয়। তারপর লোকটিকে দুবাইয়ের বাসা ছেড়ে দেয়।